আসসালামু আলাইকুম। আমি মাকসুমা চৌধুরী মিতু বলছি ঢাকা থেকে। আজকে আমি আমার গল্প ছেলেটা নষ্ট ছিল পর্ব ৩ পড়ছি। আশা রাখছি সবার ভালো লাগবে। ওখানে যারা বসেছিল তারা দেখছিল হিমেলের পাগলামি। কাকগুলো কাকা করছে আর সিঙ্গারা খাচ্ছে। হিমেল আধ বোঝা চোখে দেখছে সে দৃশ্য। হিমেলের আজ বেশ নেশা হয়ে গিয়েছে। রোকন বলে, দোস্ত, তুই তো দেখি ভাবের জগতে চলে গিয়েছিস। বুঝতে পারছি তোকে প্রেমার সাথে খুব দ্রুত মিলিয়ে দিতে হবে। সোহেলের ফোন আসে মোবাইলে। হিমেল হ্যালো বলতেই বলে, তুই কোথায় দোস্ত? আজ দুপুরে আমরা চানখার পুলে বিরিয়ানি খাবো। তুই কার্জন হলের গেটের কাছে চলে আয়, বলে ও। হিমেল না বলল। তখন সোহেল রেগে গেল, আরে না, তুই ছাড়া জমবে না, প্লিজ তাড়াতাড়ি আয়। তখন হিমেল রোকনের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। কার্জন হলের গেটের কাছে সবাই দাঁড়িয়ে আছে। ওকে দেখেই সবাই হৈ হৈ করে উঠল। সকলে মিলে চলে গেল বিরিয়ানি খেতে। সোহেল খুবই কাছের বন্ধু হিমেলের। ও খেয়াল করে দেখছিল হিমেলকে। বলল, দোস্ত, তোকে 2 দিন ধরে কেমন যেন আনমনা লাগছে। কি হয়েছে? প্রেমে পড়িসনি তো আর? হিমেল হেসে ফেলল, আমি প্রেমে পড়েছি। সোহেল চেপে ধরে হিমেলকে। দোস্ত বল না, এই প্রেমা মেয়েটি কে? হিমেল রহস্য করে বলে, বলা যাবে না সে কথা, ও আছে হৃদয়ের গহীনে আমার। ওর বন্ধুরা হাসতে থাকে ওর কথা শুনে। বেশ কিছুক্ষণ ওদের সাথে থেকে বাসায় চলে আসে হিমেল। বাসায় এসে দেখে ওর খালাতো বোন ছবি এসেছে বগুড়া থেকে। ওকে দেখে প্রায় চেঁচিয়ে বলে, ছবি, হিমেল ভাই ভালো আছো? ছবিকে দেখে হিমেলও খুব খুশি হলো। বলল, হ্যাঁ ভালো আছি। ছবি খুবই উচ্ছল প্রাণবন্ত মেয়ে। হিমেলের মায়ের ইচ্ছে ছবিকে বউ করে আনবে, কিন্তু হিমেল ছবিকে ছোট বোনের মতোই মনে করে, অন্য কিছুই ওকে নিয়ে ভাবে না কখনোই। ছবি ঢাকায় কিছুদিন থাকবে তাই এসেছে। ছবি বলল, হিমেল ভাই, এখন থেকে আমি যতদিন আছি তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরবে, বিকেলে তোমার সাথে ঘুরবো। হিমেলের মা চা আর ঝালমুড়ি নিয়ে এলো। হিমেল ঝালমুড়ি খেতে খুবই পছন্দ করে, কিন্তু আজ খাচ্ছে না। ছবি খেয়াল করলো হিমেলকে। ও যেন এখানে নেই, অন্য কোথাও চলে গিয়েছে এমন মনে হচ্ছে। হিমেল ভাই, কি হলো? বলে ছবি। সম্বিত ফিরে পেল যেন হিমেল। বলে, এই তো খাচ্ছি। ছবি মনে মনে হিমেলকে চায়, কিন্তু মুখ ফুটে বলে না কিছুই। ছবির মায়েরও ইচ্ছে ছবির সাথে হিমেলের বিয়ে হোক। রাতে টেলিভিশন দেখতে এলো ছবি, আর হিমেলও বসে আছে ড্রয়িং রুমে। ঘরে কেউ নেই। ছবি পরেছে নীল সালোয়ার কামিজ। মিষ্টি একটি গন্ধ আসছে ওর শরীর থেকে। হিমেল বুঝতে পারে ছবি যে ওকে পছন্দ করে। ছবি যাতে ওর চিন্তা মাথা থেকে বাদ দিয়ে দেয়, তাই প্রেমার কথা বলে হিমেল। ছবি ভীষণ কষ্ট পেলেও কিছু প্রকাশ করে না। হিমেল যে প্রেমাকে সত্যি ভালোবেসেছে তা ছবি বুঝতে পারে, কারণ হিমেল এতটা উদাস কখনোই ছিল না। ওর সাথে বুঝি প্রতিদিন তোমার দেখা হয়? বলে ছবি। না, এখনও সেরকম কিছু হয়নি, তবে কিছুদিনের মধ্যেই হবে, বলে হিমেল। তাহলে বুঝি চোখের দেখাতেই প্রেম হলো? বলে ছবি। ঠিক তাই। প্রেমাকে দেখার পর থেকে আমার কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় আমি যেন এখানে নেই, অন্য কোনো ভুবনে চলে গিয়েছি। ওকে ছাড়া আমি বাঁচব না, অনেকটা মরিয়া হয়ে যেন, বলে হিমেল। ছবির ভিতরে তোলপাড় হতে থাকে। ও যেন ছোট একটি ডিঙ্গি নিয়ে অথৈ নদীতে পড়েছে মনে হয়। না, এখানে থাকবে না, চলে যাবে বগুড়ায়, মনে মনে ভাবে ছবি। 2 দিন পরই ও চলে যায় বগুড়া। রোকনকে ফোন করে হিমেল বলে, দোস্ত, ঝিনুককে বলেছিস? রোকনই হিমেলকে ফোন করতো, কিন্তু উচ্ছ্বসিত হয়ে বলল, কাল সকাল 11টায় কলা ভবনের
লাইব্রেরির বারান্দায় ঝিনুক নিয়ে আসবে প্রেমাকে। শুনে হিমেল লাফিয়ে উঠে বলে, তাই নাকি? দোস্ত, পরে তোর সাথে কথা বলবো বলে ফোন রেখে দিল হিমেল। রাতে ভালো করে ঘুম হয় না হিমেলের, ভাবে কখন সকাল হবে। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল হিমেল। সকালবেলা গোসল করে ফ্রেশ হলো। আজও পরেছে ব্লু জিন্স প্যান্ট আর সাদা টি শার্ট। সারা শরীরে ব্রুট পারফিউম স্প্রে করলো। মনের মধ্যে ভালো লাগাগুলো ভিড় করলো যেন। ওর মনে হতে লাগলো পাখির মতো হালকা হয়ে গিয়েছে শরীর। প্রেমা, আমি তোমাকে ভালোবাসি ভীষণ। আয়নার সামনে দাঁড়িয়ে একটু জোরেই বলল ও। কিছুক্ষণ পর ও রওনা করলো ক্যাম্পাসের উদ্দেশ্যে। হিমেল একটু আগে এসে পড়েছে। লাইব্রেরির বারান্দায় চুপ করে বসে থাকলো। মনে মনে ভাবছে কেবল প্রেমার কথাই। রোকনও এলো কিছুক্ষণের মধ্যে। হিমেলকে দেখে বলল, দোস্ত, তোকে হিরো হিরো লাগছে। হিমেল হেসে ফেলল। কিছুক্ষণ পরে ঝিনুক এলো প্রেমাকে নিয়ে। পরিচয় পর্ব সারা হলো। ঝিনুক বলল, হিমেল ভাই, প্রেমা কিন্তু খুব লাজুক। রোকন বলল, ঝিনুক, তোমাদের আজ আর কোনো ক্লাস নেই? ক্লাস আছে একটা, তবে অনেক দেরিতে, বলল ঝিনুক। তাহলে চলো ক্যাফেটেরিয়াতে বসে চা খাই। ওরা সবাই ক্যাফেটেরিয়াতে চলে এলো। হিমেল তাকালো প্রেমার দিকে। কি সুন্দর মেয়েটির দুটো চোখ। হিমেল তাকিয়েই থাকলো প্রেমার দিকে অপলক। চোখে চোখ পড়তেই প্রেমা লজ্জা পেল। গল্পের বাকি অংশ থাকবে আগামী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।